আসসালামু আলাইকুম রাহমাতুল্লাহ। বর্তমানের পরিস্থিতি অনুযায়ী মানুষ দিনকে দিন অলস হয়ে পড়ছে। বাজারে গিয়ে দেখে শুনে কেনাকাটা করার চেয়ে অনলাইন ভিত্তিক মাধ্যমগুলোতে বেশি জড়িয়ে পড়ছে এবং এর প্রতি বেশি নির্ভর হচ্ছে। এই সুযোগকে কাজে লাগিয়ে বিভিন্ন অনলাইন প্রতিষ্ঠানগুলো কিভাবে পণ্যকে বাসায় পৌঁছে দেওয়া যায় সেরকম একটি হোম ডেলিভারি ব্যবস্থা চালু করেছে। অনলাইনের মাধ্যমে পুরোপুরি একটি প্রফেশনাল ব্যবসা কিভাবে গড়ে তুলবেন সে আইডিয়া নিয়ে আজকে আমি উপস্থিত হয়েছি। না টেনে পুরো ভিডিওটা দেখুন, এতে আপনাদের উপকার হবে। আমি মোহাম্মদ কামাল, চ্যানেলের পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। প্রতিনিয়তই আপনাদের জন্য এক্সক্লুসিভ সব ব্যবসার আইডিয়া নিয়ে উপস্থিত হই। চ্যানেলকে সাবস্ক্রাইব এবং পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে আমার পাশে থাকুন, যেন প্রতিনিয়তই খুব সহজে এবং তাড়াতাড়ি আপনারা আমার ভিডিওগুলো পেয়ে যান। চলুন কথা না বাড়িয়ে আইডিয়াটি আপনাদের সাথে শেয়ার করি। হোম অ্যাপ্লায়েন্স রিপেয়ারিং সার্ভিস এজেন্সি। হ্যাঁ বন্ধুরা, বাড়ির সমস্ত জিনিসপত্র বিভিন্ন প্লাম্বার অথবা মেকানিক দ্বারা ঠিক করিয়ে দেওয়ার কাজই হচ্ছে হোম অ্যাপ্লায়েন্স রিপেয়ারিং সার্ভিস এজেন্সি। আজকাল লক্ষ্য করলে দেখা যায় প্রায় সবার বাড়িতেই টিভি, ফ্রিজ, এসি, কম্পিউটার, ল্যাপটপ, গ্যাসের চুলা, পানির ট্যাপ ইত্যাদি আরও অনেক ইলেকট্রিক ও ইলেকট্রনিক্স জিনিসপত্রাদি ব্যবহার করে থাকে। এসব জিনিসপত্র ব্যবহারের ফলে প্রচুর পরিমাণে নষ্ট হয়। এই নষ্ট জিনিসপত্র বহন করে মেকারের কাছে নেওয়া আনা প্রচুর অর্থ এবং সময়ের ব্যয় হয়। তাই সবাই চায় কিভাবে বাড়িতে বসেই অর্থ ও সময়ের অপচয় না করে এসব নষ্ট জিনিসপত্রাদি মেরামত করা যায়, সেরকম একটি মাধ্যম খোঁজে। অনেকে আবার দেখা যায় বিভিন্ন মেকানিক বা মিস্ত্রির নাম্বার সংগ্রহ করে রেখে দেয়। যখন কোনো সমস্যা হয় তখন তাদেরকে ফোন করলে ডেকে এই কাজগুলো মেরামত করার চেষ্টা করে। কিন্তু একটা ফ্যামিলির পক্ষে সব কাজের জন্য একসাথে এতগুলো মিস্ত্রির নাম্বার সংগ্রহ করা সম্ভব হয় না, অথবা চাইলেও অনেক সময় পারে না। সেই ক্ষেত্রে তারা চায় এমন একটি মাধ্যম তারা ব্যবহার করবে যেই মাধ্যমে কল দিলে সবাইকে একসাথে পাওয়া যায়। যখন যাকে দরকার তাকে ফোন করে সেই সার্ভিসটি তারা করিয়ে নিতে চায়। সুতরাং বন্ধুরা, আপনি চাইলে হোম অ্যাপ্লায়েন্স সার্ভিস রিপেয়ারিং এজেন্সি খুলে এই সেবাগুলো দেওয়ার মাধ্যমে প্রচুর পরিমাণে অর্থ উপার্জন করতে পারেন। বন্ধুরা, হোম অ্যাপ্লায়েন্স সার্ভিস রিপেয়ারিং এজেন্সি খুলে ইন্টারনেটের মাধ্যমে আপনি একটি পেজ তৈরি করবেন। সেই পেজকে আপনি বিভিন্ন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে, যেমন ফেসবুক, ইনস্টাগ্রাম, লিঙ্কডইন, ইউটিউব ইত্যাদি মাধ্যমে আপনি মার্কেটিং করবেন। মার্কেটিং করে মানুষের কাছে পৌঁছিয়ে দিবেন। সেই সাথে একটি ভিজিটিং কার্ড আপনার নাম এবং নাম্বার দিয়ে সেই কার্ডটি তৈরি করে কিছু লিফলেট তৈরি করে আপনি বিভিন্ন মসজিদের সামনে মানুষের হাতে হাতে দিতে পারেন, অথবা বাড়ি বাড়ি গিয়ে এই কার্ডগুলো বিতরণ করতে পারেন। এতে আপনার এই সার্ভিস সম্পর্কে সবাই একটা ইনফরমেশন পাবে, সবার কাছে আপনার নাম্বারটা চলে যাবে। আপনি প্রচুর পরিমাণে লিফলেট এবং ভিজিটিং কার্ড ছাপিয়ে এর উপরে লিখে দেবেন, এখানে স্বল্প মূল্যে সমস্ত রকমের রিপেয়ারিং সার্ভিস করা হয়। এর পাশে কি ধরনের রিপেয়ারিং সার্ভিসগুলো আপনি দিয়ে থাকেন এর বিস্তারিত একটি চিত্র তুলে ধরবেন। সেই সাথে আপনি বিভিন্ন প্রকার মিস্ত্রি, মেকানিক, যেমন এসি ও ফ্রিজ মিস্ত্রি, ইলেকট্রিশিয়ান, প্লাম্বার, দক্ষ অন্যান্য কাজের যে মেকানিক আছে সমস্ত প্রকার মেকানিকদের নাম্বার আপনি সংগ্রহ করে একটা ফাইল আপ করে রাখবেন। এসব মিস্ত্রির সাথে বিভিন্ন কাজের টাকা পয়সা সংক্রান্ত ডিল করে আপনার আন্ডারে রেখে তাদেরকে দিয়েই এই সার্ভিসগুলো আপনি প্রদান করতে পারেন। তাছাড়াও সবসময়ের জন্য একজন ম্যানেজার রেখে দেবেন। সেই ম্যানেজারের কাছে অর্ডারটি আসলে, অথবা আপনার কাছে ফোন করলে অর্ডারটি আসলে, আপনি ওই মিস্ত্রিদের সাথে ম্যানেজারকে ওই বাসায় পাঠিয়ে দেবেন। কাজ শেষে কাজ বাবদ একটা ফি ওই ম্যানেজারের মাধ্যমে আপনার কাছে নিয়ে আসবেন। আসার পরে সেই ডিল অনুযায়ী আপনি নিজেও টাকা রাখবেন, তার সাথে এই মিস্ত্রিদেরকেও আপনি তাদের বেতন প্রদান করবেন। বন্ধুরা, আপনার এই কাজের জন্য যেসব দক্ষ টেকনিশিয়ানদেরকে নিয়োগ দেবেন তাদের বিস্তারিত গুরুত্বপূর্ণ কাগজপত্রাদি, মোবাইল নাম্বার, গার্জিয়ানের কাগজপত্রাদি, গার্জিয়ানের মোবাইল নাম্বার ইত্যাদি সমস্ত ইনফরমেশন আপনি নিয়ে আলাদা আলাদা করে ফাইল আপ করে রাখবেন, যেন যে কোনো প্রকার সমস্যাতে আপনি তাদেরকে সহজে খুঁজে পান। তাছাড়া অনেকে আছে এভাবে কাজ করতে গিয়ে বিভিন্ন বাসাবাড়িতে অনেক ধরনের অকারেজ সৃষ্টি করে। সেই ক্ষেত্রেও আপনার এসব ইনফরমেশন
পুলিশি কোনো ঝামেলা হইলে এই ক্ষেত্রে অনেক কাজে দেবে। সুতরাং বন্ধুরা, সাবধান থাকতে হবে এই ব্যবসা করানোর ক্ষেত্রে। এছাড়াও আপনি যখন কোনো অর্ডার পাবেন, সেই ক্ষেত্রে আপনি সেই নির্দিষ্ট টেকনিশিয়ানকে ফোন করে জানানোর ক্ষেত্রে মোবাইল নাম্বারটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। কোনো কারণে তাকে হয়তো ফোনে না পেলেও তার ঠিকানা যদি রেখে দেন, সেখানে গিয়ে তাকে আপনি ইনফর্ম করতে পারেন। ইনফর্ম করে সেই লোকটিকে, টেকনিশিয়ানকে আপনি ওই কাজের জায়গায় পাঠিয়ে দিতে পারেন। সেই ক্ষেত্রে সমস্ত প্রকার ইনফরমেশনগুলি অত্যন্ত গুরুত্ব সহকারে ফাইল আপ করে রাখুন। বন্ধুরা, এর পাশাপাশি সিকিউরিটি গার্ড, হোম গার্ড, টিউটর ইত্যাদি এসব সেবাও আপনি দিতে পারেন। প্রত্যেকেই চাইবে তার কাছে অর্ডার আসুক, তাই সেক্ষেত্রে ওর কাজের উপরে একটা কমিশন বসিয়ে বিশাল পরিমাণে আর্থিক লাভবান হওয়া সম্ভব বন্ধুরা। তবে প্রতিদিন 10 থেকে 15টা কাজের মাধ্যমে 2 থেকে 3,000 টাকা অর্জন করে প্রতি মাসে প্রচুর টাকা ইনকাম করার একটা সুযোগ থাকে এবং সম্ভব। তো বন্ধুরা, এই ব্যবসা সম্পর্কে যদি আরও বিস্তারিত কিছু জানার থাকে, ইনবক্সে কমেন্টের মাধ্যমে জেনে নিন এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে দিন এবং অন্যকে দেখার সুযোগ করে দিন। বন্ধুরা, প্রতিটা ব্যবসায়ী দরকার ধৈর্য, সততা এবং পরিকল্পনা অনুযায়ী কঠোর পরিশ্রম। এর মাধ্যমেই নিজেকে পরবর্তী সফল ব্যবসায়ী হিসাবে আত্মপ্রকাশ করতে পারবেন। আপনাদের সুস্বাস্থ্য, উন্নত জীবন কামনায় আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।